হ্যালো সবাই, ওয়েলকাম টু মাই চ্যানেল তিয়াসেস বুক। কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। অবশ্যই জানিও তোমরা কেমন আছো। আর আমি না সকালে একটা রান্নার ভিডিও আজকে শেয়ার করেছি, তো তখন আমি কোনো ইন্ট্রো দিইনি, এখন দিচ্ছি। কারণ সকালবেলা এমন পরিস্থিতি ছিল, ঘুম থেকে উঠে তখন আর আমার মুখটা তোমাদেরকে দেখানোর মতো না, লজ্জা লাগতো, সেই জন্য আমি আমার মুখ দেখাইনি। তো আমি ভিডিওটা করেছি, রেসিপিটা করেছি, অবশ্যই অবশ্যই দেখবে। আর এমন রেসিপি সবাই করে, ঠিক আছে, সবাই পারে, তাও আমি আমার মতো করে করেছি। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বলেছিলাম যে কেমন হয়েছে তোমাদের দাদার কাছ থেকে শুনবো, বাট এতটাই খিদা পেয়েছিল দুপুরবেলা, তোমাদের দাদা আজকে বাড়ি আসতে দেরি করেছিল অফিস থেকে, তো আর মানে ভিডিওটা নিতেই ভুলে গেছি। তো তার জন্য একটু ছোট্ট করে সরি, কিছু মনে করো না। তো চলো দেখে নাও আমি কি রান্না করেছি, আর চলো দেখতে থাকো কি রান্না করেছি। আর ভিডিওটা যদি, রান্নার ভিডিওটা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করলে আমাকে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। তো দেখে নাও। তো দেখো এখানে আমি কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো এবার আমি ইলিশ মাছের আজকে, এর আগে কিন্তু তোমাদের ইলিশ মাছের দেখালাম সরষা বাটা, তো আমি আজকে করবো ইলিশ মাছের পাতলা ঝোল। গরমের দিনে ইলিশ মাছের সর্ষে বাটা খাওয়ার থেকে আর যা গরম পড়ছে, পাতলা ঝোল খাওয়া অনেক ভালো। তো আমি আজকে করবো ইলিশ মাছের পাতলা ঝোল। তো ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাতে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। তো লবণ হলুদ দিয়ে দিই। তো আমি তো মাছগুলোতে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। শুধু ইলিশ মাছের ঝোল করবো না, ইলিশ মাছের সাথে একটু বেগুন দেবো, বেগুন, ইলিশ মাছ আর বেগুনের ঝোল। তো বেগুন তো আমি কেটে রেখেছি আগে থেকে। ইলিশ মাছগুলোকে মাখিয়ে নিই লবণ হলুদ দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি ইলিশ মাছগুলোকে মাখিয়ে রেখেছি। আর আমি এখানে আগে থেকে বেগুনটা কেটে ভিজিয়ে রেখেছি। তো কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, আমি এবার এটাতে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপরে বেগুনগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলোকে দিয়ে দেবো, হালকা করে ভাজবো। বেগুনগুলোকে যেহেতু আমি হালকা করে ভাজবো, তো গ্যাসটা একটু কমিয়ে দেবো। তো দেখো বেগুনগুলো আমি হালকা করে একদম ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি
কিছু কালো জিরা আর একটা শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। তো চলো আমি এবার ফোড়নগুলো দিয়ে নিই। ইলিশ মাছে তো মাস্ট যে কোনো কিছু করতেই কালো জিরা ফোড়ন দিতেই হবে। আমি এখানে কালো জিরা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হলুদ, আর কালার ভালোবাসার জন্য একটু জাস্ট শুকনো লঙ্কার গুঁড়ো। আর কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। ভালো করে আমি মশলাটা আগে একটু ভাজা ভাজা করে একটু কষিয়ে নেব। দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে ফোটাবো। তো মশলাটা তো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে জল দিয়ে দেবো। একটু বেশি করেই ঝোল দেবো, কারণ আমি তো ইলিশ মাছের পাতলা ঝোলই রান্না করছি। তো এটা এবার ফুটবে, তারপরে আমরা একটু ফুটে এলে আমরা মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠুক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো ঝোলটা তো দারুণভাবে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু কাঁচা মাছ রান্না করছি। তো ঝোলটা এরকম যখন ফুটবে তখন তোমরা দিয়ে দিও। মাছগুলো দিয়ে দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার এই কভারটা দিয়ে ঢেকে দিলাম। তো হোক, মাছটা সিদ্ধ হয়ে গেলে যখন বেগুনটা দেবো তখন আবার তোমাদের দেখাচ্ছি। তো ঝোলটা তো প্রায় হয়ে এসছে। এবার আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট নেড়ে দেবো। আবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে দেবো। তো আমার ঝোল তো প্রায় হয়ে এসছে। ইলিশ মাছের ঝোলটা প্রায় শেষের দিকে। একটু ফুটুক, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার ঢাকনাটা খুলেই একটু ফোটাবো, তারপরে নামিয়ে দেবো। তো আমার ঝোল কিন্তু রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখো আমি তো ঝোলটা নামিয়ে নিয়েছি, দিয়ে 5 মিনিট একটু ঢেকে রেখেছিলাম। দিয়ে এখন তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর হয়েছে, একদম উপরে তেল জমে গেছে ইলিশ মাছের, সুন্দর সেন্ট বেরিয়েছে। তো আমার তো ইলিশ মাছের ঝোল রেসিপি একদম তৈরি। তো তোমরা তো সবাই পারো এটা রান্না করতে, একদম সিম্পল রান্না। তো যদি কেউ আমার মতো নতুন হয়ে থাকো অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে কেমন হয়েছে। আর মানে আমি তো একদমই নতুন, তাই ট্রাই করলাম। মানে নতুন আমি এর আগে অনেকবার করেছি, মানে আমি ইউটিউবে নতুন বলে আমি তোমাদের শেয়ার করলাম। আরও অনেক অনেক রান্না আমি তোমাদের শেয়ার করব। সবাই যেগুলো জানে আমিও সেগুলোই জানি। তো চলো, আসবে তোমাদের দাদা আসবে, তাকে খেতে দেবো, সে বলবে কেমন হয়েছে টেস্ট। তো চলো, ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
তো আমি তো আবার আজকে রেডি হয়ে গেছি প্রতিদিনের মতো। তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, ভাল লাগে না সারাদিন বাড়িতে আছি। তো তোমাদের দাদা আসলো অফিস থেকে, একটু বাইরে ঘোরাঘুরি করে তারপরে বাড়ি আসবো। চলো। তো তোমাদেরকে তো বললাম আমি বাইরে গেছিলাম, বাইরে একটু ঘোরাঘুরি করতে গেছিলাম। তো ঘোরাঘুরি করে তো চলে এসেছি, এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম, একটু খেলাম, খেয়ে দিয়ে এখন বসলাম, একটু গল্প গল্প করবো। তারপরে আর কি, ঘুম ছাড়া আর মানুষের উপায় আছে, ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালে উঠবো। সকালে মানে তো আমার তো 9টা না বাজলে ঘুম ভাঙে না। এত মানে বাইরে ধুলাতে না আমার নাকে পুরো মনে হচ্ছে অ্যালার্জি হয়ে গেল ভিতরে। তোমাদের দাদা ভাইয়ের আছে ডাস্ট অ্যালার্জি, আমার হয়ে গেল কবে থেকে কি জানি না, খুব নাক চুলকাচ্ছে। তো চলো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট তো করবেই। সাবস্ক্রাইব প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। তো আমাকে জানিও কেমন হয়েছে ভিডিওটা। সো টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।